আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমাদের সোফা রিপেয়ার রিনোভেশন সার্ভিস প্রদান করা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি অফ ঢাকা। আমাদের সোফা রিপেয়ার রিনোভেশন সার্ভিস হচ্ছে এবং ক্লিনিং সার্ভিস। যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ারের সঙ্গে থাকবেন প্রতিদিন আপডেট পেতে। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করেন। আপনারা একটি মাত্র ফোন করার মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সবাই সুস্থ সুন্দর থাকুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 0172353736, 0172353736, 01816066666, 01723537366। আমাদের ফেসবুক পেজ হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ইউটিউব চ্যানেল হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ইনস্টাগ্রাম হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ওয়েবসাইট hebabd.com, hebabd.com। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ সুন্দর থাকুন। আমাদের সুস্থ সুন্দর জীবন কামনায়, আপনার সুস্থ সুন্দর জীবন কামনায় হামিম এন্টারপ্রাইজের কাম্য। আপনার বাসার পুরাতন ফার্নিচারকে নতুন রূপে গড়ে তুলতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। ভালো সার্ভিসম্যান দিয়ে সার্ভিস নেবেন, আপনার কাজটা পরিপূর্ণ হবে। অনলাইন থেকে সার্ভিস নেবেন, ভালো সার্ভিসম্যান থেকে, সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নেবেন, অবশ্যই ভালো সার্ভিস পাবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।